হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল রূপাস কুকিং। আজকে আমি তৈরি করে দেখাবো বাটার চিকেন। বাটার চিকেন তৈরি করার জন্য আমি বোনলেস চিকেন নিয়েছি 2 কাপ। আমি মাংসগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। রসুন বাটা হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ, শুকনা মরিচ গুঁড়া হাফ চা চামচ, লবণ হাফ চা চামচ। আমি চিকেনটাকে 15 মিনিট ম্যারিনেট করে রাখবো। ফিরে এলাম 15 মিনিট পর। আমি 2 টেবিল চামচ চিকেনটাকে ফ্রাই করে নেব, হালকা ফ্রাই করে নেব। আস্তে আস্তে চিকেনগুলো দিয়ে দেব। আমি চিকেনটাকে বেশি ফ্রাই করব না, জাস্ট 2 থেকে 3 মিনিট সময় ফ্রাই করে নেব। আমার চিকেনগুলো হয়ে গিয়েছে। আমি এখন চিকেনগুলো তুলে ফেলবো। আমি অন্য কোনো কড়াই আর ব্যবহার করবো না। এই কড়াইতেই বড় সাইজের একটা নিয়েছি, যেহেতু বাটার চিকেন অবশ্যই বাটার 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টিস্পুন, আদা বাটা 1 টিস্পুন, দিয়ে দিব টমেটো 300 গ্রাম, কাজু বাদাম 1/3 কাপ, মরিচ গুঁড়ো 1 টিস্পুন, লবণ স্বাদ। মশলাটাকে হালকা কষায় নিয়ে পানি দিয়ে দিব। আমি পানি দিয়ে দিব। 3 কাপ পানি আমি দিয়ে মশলাটাকে একটু সিদ্ধ করে নেব। আমি এই মশলার মিক্সচারটা ভালো করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিব। আপনাদের কাছে যদি হ্যান্ড ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে ব্লেন্ডারও ব্যবহার করতে পারবেন। তৈরি হয়ে গেল আমার চিকেন গ্রেভি। আমি এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমি এখন চিকেনগুলো দিয়ে দিব। 1 টিস্পুন গরম মশলা গুঁড়া, চিনি 2 চা চামচ, 1 টেবিল চামচ বাটার দিয়ে দিব। দর্শক, আমার চিকেনটা হয়ে গিয়েছে। আমি 1 টেবিল চামচ ক্রিম দিয়ে দিব। তৈরি হয়ে গিয়েছে আমার বাটার চিকেন। আমি এখন সার্ভিং ডিশে সার্ভ করব। আমি একটু উপরে ক্রিম দিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার বাটার চিকেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন।